শীতকালকে বিদায় জানিয়ে শুরু হয়েছে ঋতুরাজ বসন্ত, একই সঙ্গে আজ বিশ্ব ভালোবাসা দিবস। দিনটিকে ঘিরে বিভিন্ন সংগঠন নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। জাতীয় বসন্ত উৎসব উদযাপন পরিষদের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানের মুক্ত মঞ্চে সকাল 7:30 থেকে শুরু হয় উৎসব। বেঙ্গল মিউজিকের বাসন্তী রাগ পরিবেশনের মধ্য দিয়ে দিবসের শুভ সূচনা হয়। এরপর দলীয় সঙ্গীত পরিবেশন করে সুর সপ্তক সত্যন সেন, শিল্পী গোষ্ঠী সুরবিহার। অনুষ্ঠানে আবৃত্তি করেন ভাস্কর বন্দ্যোপাধ্যায়, আহকামুল্লাহ ও নাইলা তারানন চৌধুরী কাকলী।